চলো আজকে তোমাদের একটি ভূতের গল্প শোনাই। ওয়াও, লেটস গো। গ্রামটির নাম ছিল শিমুললতা। শিমুললতা গ্রামের দিনের বেলাতে খুব সাধারণ থাকলেও রাত নামলেই সবাই জানালা বন্ধ করে দিত, কারণ গ্রামের শেষে একটা পুরনো বাড়ি ছিল। লোকেরা যাকে ডাকতো লাল জানালার বাড়ি। বাড়িটা বহু বছর ধরে খালি, তবু প্রতি আমাবস্যার রাতে ওই বাড়ির একটা জানালা ভেতর থেকে লাল আলো জ্বলে উঠত। রাহুল নতুন মাস্টার মশাই হয়ে শিমুললতা গ্রামে এসেছে। ভূত পেত সে বিশ্বাস করে না। এক রাতে গ্রামের লোকজনকে জিজ্ঞেস করতেই বুড়ো হরিচরণ কাঁচা গলায় বলল, ও বাড়িতে গেলে আর কেউ ফিরে আসে না বাবু। রাহুল হেসে বলল, হুম, ভয় পেলে চলবে, আজ রাতে দেখব। সেদিন ছিল আমাবস্যার রাত। আমাবস্যার রাতে ঠিক 12টায় সে বাড়িটার সামনে দাঁড়ায়। হঠাৎ কড়কড় শব্দ মাস্টারমশাইয়ের কানে ভেসে এলো। কড়কড় শব্দ দরজা নিজে থেকেই খুলে গেল। ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাস, ধুলো ভরা ঘর, কিন্তু শেষ ঘরে সেই লাল জানালা। রাহুল পুরো বাড়িটা ঘুরে দেখল, ভয়ের তেমন কিছু দেখল না। হঠাৎ তার পাশ দিয়ে একটি ঠান্ডা হাওয়া বয়ে গেল। সে চমকে উঠল। তারপর সে জানালার সামনে দেখল হঠাৎ একটি কালো মূর্তি ছায়া। সে তো চমকে উঠেছে ভয়ে। সে কিছু জিজ্ঞেস করার আগেই সে কালো মূর্তি ছায়াটি কেমন যেন অন্ধকারে মিলিয়ে গেল। তার কানের কাছে এসে ফিসফিস করে বলতে লাগলো, কেউ এসেছিস তাহলে? সে যেন ওখানেই বরফের মতন জমে গেছে। সে বলল, কে কে ওখানে? তার সামনে সাদা লাল শাড়ি পরে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা ধীরে ধীরে ঘুরে তাকালো। চোখ দুটো চোখ নয়, শূন্যতা। সে ফিস ফিস করে বলতে লাগলো, অবশেষে কেউ এসেছে। রাহুল কথা বলতে গেল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোলো না। হঠাৎ ঘরের দেওয়ালে থেকে একটি হাত রাহুলকে যেন তার দিকে টানছে। সে আর বুঝতে দেরি করলো না এটা কার হাত। আসলে গ্রামের সকল ওকে বলেছিল, কিন্তু সে বিশ্বাস করেনি, অনেক জেদি তো তাই। পরের দিন সকালে গ্রামের লোকজন বাড়িটির সামনে রাহুলের একটি ঘড়ি পেল। আর লাল বাড়ির জানালা ওখানে রহস্য হয়েই রয়ে গেল।